আসসালামু আলাইকুম ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ আম্মা বাদ। প্রিয় সুধী, হিংসুকদের কটুকথা ও সমালোচনা থেকে বাঁচার 4টি উপায়। হিংসা মানুষকে ধ্বংস করে। হিংসা বলতে আমরা কি বুঝি? মনে করুন আপনার এক বন্ধু উত্তম কাজ করছে, আপনি ভাবতে লাগলেন সে তো এই উত্তম কাজ করে সমাজে বড় হয়ে যাবে। তখন আপনি তার কাজে বাধা দেওয়ার চেষ্টায় লিপ্ত হলেন। এটাই আপনার বন্ধুর প্রতি আপনার হিংসা। এই হিংসা আমাদের জীবনের অবনতি বয়ে আনে। তাই হিংসা থেকে দূরে থাকুন। সবচেয়ে নির্বোধ ও ব্যর্থ লোকেরাই হিংসুক হয়। তারা অন্যের সাফল্য সহ্য করতে পারে না, তখন নানা বাজে কথা ও হিংসাত্মক মন্তব্য ছুড়ে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করে। কিন্তু সফল ও বিচক্ষণ ব্যক্তিরা এসব হিংসুক ও বিদ্বেষীদের থেকে আত্মরক্ষার পদ্ধতি অবলম্বন করে সামনে এগুতে থাকে। আল্লাহর দয়ায় কোনো কিছুই তাদেরকে দমাতে পারে না। এখানে হিংসুক লোকদের বিষাক্ত তীর সাদৃশ্য কথা ও সমালোচনার আঘাত থেকে আত্মরক্ষার পদ্ধতি কিছু বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। উত্তেজিত হবেন না, নিজ কর্তব্যে অবিচল থাকুন। হিংসুক ও বিদ্বেষপরায়ণ লোকদের কথায় উত্তেজিত হবেন না, বরং নিজ গতিতে দৃঢ়তা ও সতর্কতার সাথে পথ চলা অব্যাহত রাখুন। মনে রাখবেন, রেগে গেলে নিশ্চিতভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং রাগ যেন কোনোভাবে আপনার উপর প্রভাব বিস্তার করতে না পারে। হাসুন। হাসি এক বিস্ময়কর জাদু, যা রোগের আগুনকেও নিভিয়ে দেয়। ধৈর্য ধরুন, কেননা ধৈর্যের সাথে আল্লাহ আছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি, পাঠ করুন। আর হিংসুকদের হিংসা আল্লাহর নিকট আশ্রয় ও প্রার্থনা করুন। 2. পাত্তা দিবেন না। হিংসুকদের সমালোচনা ও তির্যক মন্তব্যে পাত্তা দিবেন না, কেননা কথা দিয়ে রাজপ্রাসাদ ভাঙা যায় না, কথা বলে কঠিন দুর্গের দেয়াল ধ্বংস করা যায় না। সুতরাং যারা জীবনে সফলতা অর্জন করেছে, হিংসুকদের কথাবার্তা তাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তাই এসব লোকদের কথার মূল্য দেওয়া উচিত নয়। ওসব কথা নিয়ে ভেবে সময় অপচয় করা অনর্থক, বরং আপনি সঠিক কাজটি নিজের মতো করে যান। আল্লাহর উপর সুদূর আস্থা রাখুন এবং তার নিকট সাহায্য প্রার্থনা করুন। নিশ্চয়ই তিনি আপনাকে হিংসুকদের গাত্রদাহ সত্ত্বেও অনেক দূর এগিয়ে নেবেন ইনশাআল্লাহ। মনে করুন আপনিই সেরা। আপনি নিশ্চয়ই এসব লোকদের চেয়ে চারিত্রিক দিক দিয়ে সেরা, কর্মক্ষেত্রে এগিয়ে আর আল্লাহর প্রতি বিশ্বাসের দিকে এগিয়ে অধিক শক্তিশালী। পিতামাতার সেবা, পরোপকার, সমাজ কল্যাণ সহ নানা সৎকর্মে আপনি অগ্রগামী এবং জীবনের নানা প্রতিযোগিতায় সফল। আপনার মধ্যে এসব আকর্ষণীয় গুণাবলী না থাকলে তো হিংসুকরা আপনাকে নিয়ে ভাবত না। আপনার সাফল্যে এদের মস্তিষ্কে রক্তকরণ ঘটত না। সুতরাং এতেই পরিষ্কার হয় যে আপনি তাদের চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন। অতএব আপনি আর দৃঢ়প্রত্যয়ে আপনার গুণাবলীগুলোকে সমৃদ্ধ করতে থাকুন। তাহলে দেখবেন এরা নিজেরাই নিজেদের হিংসার আগুন জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজ করুন এবং উন্নয়ন চেষ্টা অব্যাহত রাখুন। এসব বিদ্বেষপরায়ণ ও হিংসুকদের সবচেয়ে বড় জবাব হলো আপনি আপনার চারিত্রিক সৌন্দর্য, অধ্যাবসা ও পরিশ্রম বৃদ্ধি করুন। আল্লাহর প্রতি ঈমানি দৃঢ়তা বাড়ান, আরও বেশি পরিমাণ কল্যাণকর কাজ আঞ্জাম দিন এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য প্রচেষ্টা অব্যাহত রাখুন। এটাই হবে তাদের উপযুক্ত জবাব। প্রমাণিত হবে হিংসুকদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। সেই সাথে বাড়বে আপনার ব্যক্তিত্বের পরিপক্কতা এবং জীবনযুদ্ধে টিকে থাকার মানসিক শক্তি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। মনে রাখবেন, আপনি উত্তম কাজ করতে চাইলে সে কাজে অনেক বাধা আসবেই। সেসব বাধা আপনাকে অতিক্রম করতেই হবে, যতক্ষণ না পর্যন্ত আপনি সফলতায় না পৌঁছেছেন। মা সালাম।